তো হাই ফ্রেন্ডস, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকের আর কি তোমাদের ভিডিও করে দেখাবো 18 ইঞ্চি সাবওয়ারের বক্স তৈরি করা হয়েছে। তো মোটামুটি কাজ চলছে, তো তোমরাও অর্ডার দিতে পারো এরকম ধরনের হচ্ছে ক্যাবিনেট। তো এই দেখতে পাচ্ছ সাবওয়ারের ক্যাবিনেট চলছে। তো চলো ব্যাক থেকে তোমাদেরকে দেখাই এবং তোমরা এরকম অর্ডার দিতে পারো। আর একটা সাউন্ড টেস্ট করে আপাতত তোমাদের দেখাচ্ছি এবং পুরো কমপ্লিট হওয়ার পরেও ফের একটা তোমাদের জন্য ভিডিও হবে। তো ব্যাক ক্যামেরায় দেখো। তো হাই ফ্রেন্ডস, এই তোমরা দেখতে পাচ্ছ 18 ইঞ্চির স্পিকার এবং এটা হচ্ছে 18 ইঞ্চি সাব উপর কার্ভ এবং ব্যাক কার্ভ এবং হচ্ছে ব্যাক স্পিকার লাগানো আছে। তো একটা তৈরি হয়েছে, এটা কোনো জালি লাগানো হবে এবং দেখতে পাচ্ছ। তো পেছনে স্পিকন কানেকশন দেওয়া হয়েছে, স্পিকন কানেকশন। তো এখনো কাজ অনেক বাকি আছে, তো এর ওপর প্রিন্ট হবে। তো একটা মোটামুটি কমপ্লিট হয়েছে তোমরা দেখো। এবং সমস্ত বক্সের থেকে এটা একটু আলাদা, এটা এখান থেকে আর এই পর্যন্ত লং মোটামুটি সবার 2.5 ফুট মতো হয়। তো আমি করেছি 3 ফুট, যাতে আমার বেসটা একটু বেশি পাই, তার জন্য 3 ফুট লং করা হয়েছে। এবং এই দেখতে পাচ্ছ হচ্ছে কার্ভ এবং ব্যাক রিভার্স দুটোই একসাথে করা হয়েছে, যার জন্য বেসটা খুবই ভালো হচ্ছে। এবং তোমাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। আর এই সব কাজ চলছে, এইসব প্লাই রয়েছে, এই জালি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো আরেকটা এই রেডি হচ্ছে, তো এখনও একটা কমপ্লিট হয়নি, একটা সবে কমপ্লিট হয়েছে, পুরো কমপ্লিট হয়নি। এই চার দিকে কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছ। এইসব কাঠের পরে রয়েছে, সব প্লাই পরে রয়েছে। তো তোমরাও অর্ডার দিতে পারো, খুবই কমের মধ্যে, খুবই ভালো হবে, বাজারের থেকে মানে ভালো। এবং তোমরা প্লাইটাও দেখতে পারো, রেড প্লাই, যে প্লাইটা ব্যবহার করা হচ্ছে রেড প্লাই। এবং প্লাইয়ের কাটার পরে তোমরা দেখো, যারা প্লাই বুঝো দেখো, কাটার পরে দেখো মানে কোনো ফাঁক খুবই কম, একটা দুটো। এগুলো দামি প্লাই দিয়ে করা হয়, আমাদের সবই রেড প্লাই দিয়ে করা হয়। তো একটা তৈরি হচ্ছে এবং এটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি চলো তোমাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই এবং সাউন্ড টেস্ট করবো। আমার এই মেশিনটা যারা ভিডিও দেখো তারা সবাই জানো, এটা হচ্ছে 100 ওয়াটের মেশিন। তো 100 ওয়াটের মেশিনে আমি সাউন্ড টেস্ট করে আপাতত তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সাউন্ড টেস্ট করে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ 100 ওয়াটের মেশিনে 1200 ওয়াটের স্পিকার কতটা প্রেসার নিয়ে বাজছে। তো আমার মেশিনও এইরকম ধরনের তৈরি হয়। তো তোমরা মেশিন এবং